আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর ঘুম থেকে উঠেই ভাবলাম যে মাইক্রোওয়েভে খুব সহজে যেভাবে আমি নাস্তা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে মাইক্রোওয়েভে আমি সকালের নাস্তার জন্য যে ভাজিটা করেছিলাম সেটা করছি। তো এজন্যই আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর নিয়েছি অল্প একটু ডাল ধুয়ে। মিডিয়াম সাইজের 2টি আলু এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কিছুটা পরিমাণ কাঁচামরিচ। ধুয়ে রাখা ডাল দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, হলুদের গুঁড়া আর লবণ। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 1 চা চামচের মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা অল্পই দিয়েছি, যেহেতু অল্প একটু সবজি রান্না করব। আমি তো এই রান্নায় আলু দিয়েছি, আপনারা চাইলে আলুর পরিবর্তে অন্য যে কোনো সবজি দিতে পারেন। আর এই রান্নাটাও কিন্তু একদম ঝটপট হয়ে যায়। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আমি যে সবজি ভাজিটা করছি সেটার থেকে কিছুটা পরিমাণ ওপরে থাকে। আবার পানিটা কম হলেও দেখা যাবে পুড়ে যাবে, তো এটা আন্দাজ মতো দিতে হবে। এখন মাইক্রোওয়েভ অপশনে এটাকে 15 মিনিট মাইক্রোওয়েভ করে নিচ্ছি আর ততক্ষণে আটা রুটিটা তৈরি করে নিচ্ছি। তো আটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। আটা সিদ্ধ করার সময় যে পরিমাণ আটা দেই আমি ঠিক সেই পরিমাণ পানি দেই। পানির পরিমাণ আর আটার পরিমাণ যখন সমান থাকে তখন কিন্তু একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়। তাই চেষ্টা করবেন যে বাটিতে আটাটা মেপে নেবেন সেই বাটিতে অবশ্যই পানি মেপে নেওয়ার জন্য। আর এটা মাখানোর সময় সামান্য একটু পানি ব্যবহার করেছি। সামান্য একটু পানি বা অল্প একটু তেল হাতে মাখিয়ে নিলে যেটা হয় যে এই ডোটা কিন্তু অনেক সফট হয়। আর যখন এই রুটিগুলোর জন্য আটা সিদ্ধ করে নিয়েছিলাম তার মধ্যে কয়েক ফোঁটা, খুব বেশি না কিন্তু কয়েক ফোঁটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছিলাম। এতে করে পারফেক্ট একটা ডো তৈরি হয়। আর যে রুটিগুলো তৈরি করা যায় সেগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়। তো এই যে দেখুন এক এক করে এখন আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। একটা সময় ছিল যখন রুটি তৈরি করতে অনেক সময় লাগতো আর রুটিগুলো পারফেক্টলি গোল হতো না। তবে এখন আসলে করতে করতে অভ্যেস হয়ে গেছে। যেহেতু বাড়ির সবার জন্য সকালের নাস্তাটা আমি নিজে হাতেই বানাই, তাই অনেকটা কিন্তু এটা করার জন্য অভ্যেস হয়ে গেছে। বেশিরভাগ দিনই দেখা যায় আমি খুব ভোরে উঠে নাস্তাটা তৈরি করে ফেলি আর নাস্তা করেই আমার যত কাজ আছে সেই কাজগুলো সেরে নেই, কারণ বাচ্চারা ঘুম থেকে উঠে যাওয়ার পরে ওই সুযোগটা আর থাকে না। আজকে ছুটির দিন ছিল তাই ওদের বাবার সঙ্গে ওরা একটু বেশি সময় ঘুমিয়েছে। তা আমি আসলে ডাকিনি ওদেরকে। অনেক রাত পর্যন্ত বাবার সঙ্গে গল্প করেছে, খেলাধুলা করেছে, তারপরে টায়ার্ড হয়ে গিয়েছে, তো এই জন্য ওদেরকে আর ডাকলাম না। আর এদিকে রুটি তৈরি করতে করতে আমি যে সবজিটা মাইক্রোওয়েভে বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে মাইক্রোওয়েভের পরিবর্তে প্রেসার কুকারেও বসিয়ে দিতে পারেন, এতে করেও রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মোটামুটি করে 15 মিনিটের মধ্যে পারফেক্টলি সবজিটা রান্না হয়ে যায়। আর এই যে চুলা থেকে গরম গরম রুটিটা নামিয়ে আমি সার্ভ করতে পারি। পারফেক্টলি রুটির ডো তৈরি করে যদি রুটিগুলো তৈরি করে নেওয়া যায়, বেলে নেওয়ারও আসলে একটা ব্যাপার আছে, তাহলে দেখবেন রুটিগুলো কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়। তো প্রত্যেকটা রুটি মাশাআল্লাহ বেশ ফুলকো ফুলকো হয়েছে। বেশিরভাগ দিনই দেখা যায় 10 থেকে 12টার মতো রুটি আমি সকালের জন্য তৈরি করে থাকি। তো আজকেও 12টা তৈরি করেছি। আর এদিকে যে সবজি ভাজিটা আমি মাইক্রোওয়েভে দিয়েছিলাম সেটা মাইক্রোওয়েভ থেকে নামিয়ে নিয়েছি। 15 মিনিটেই একদম পারফেক্টলি কিন্তু ডাল আর আলু সবই সিদ্ধ হয়ে গেছে। এখন দেখুন এই সবজিটা চামচের সাহায্যে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। আর একটু ভেঙে ভেঙে নিলে যেটা হবে, সবজিটা খাওয়ার সময়ও বেশ ভালো লাগে। তো এখন প্রথমে আমি নাস্তা করে নিচ্ছি। ওদের উঠতে দেরি দেখে সকালের নাস্তাটা করে নিচ্ছি, যেহেতু আমাকে ইউটিউব, ফেসবুকে আরও বেশ কিছু কাজ করতে হয়। তো সকাল টাইমটাতে বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তখন কাজগুলো সেরে নেই।
নিজের রান্না বলে বলছি না, মাইক্রোওয়েভের সবজিটা আসলেই অনেক বেশি মজার হয়েছিল। আর এভাবে করে খুব সহজে কিন্তু সবজিটা তৈরি করে নেওয়া যায়। এদিকে নাস্তা শেষ করার পরে 1 কাপ কফি না হলে চলেই না, তো সকালের জন্য 1 কাপ কফি আমি তৈরি করে নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আশা করছি খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসব। ততদিনের জন্য সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।